হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকে আপনাদের এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফিঞ্চ পাখি, জিব্রা ফিঞ্চ। এবং জিব্রা ফিঞ্চ পাখি আপনারা কিভাবে পালন করবেন এটা নিয়ে আমি বেশ কিছু ভিডিও দিছি, কিন্তু আজকে আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে জিব্রা ফিঞ্চের একদম প্রথম থেকে ফার্স্ট এ টু জেড এদের পরিচয় পরিচিতি, কোন দেশ থেকে আসছে, এরা বছরে কোন সময় ব্রিডিং করে ভালো এবং বছরে কতবার ব্রিডিং করে এবং কি কি খাবার খায়, এক কথায় এ টু জেড একটা পাখির পরিচয় পরিচিতি নিয়ে আজকের ভিডিওটা। এবং আপনারা অনেকেই অনেকভাবে রিকোয়েস্ট করছেন যে ভাই প্রতিটা পাখির উপরে আলাদা আলাদা পরিচয় পরিচিতি নিয়ে একটা ভিডিও তৈরি করেন। তো আপনাদের অনেকের রিকোয়েস্টের কারণে আমি এই ভিডিওটা তৈরি করছি এবং আমি আপনাদেরকে সেই ভিডিওগুলো নিয়েই দেখাবো আমার কাছে যে যে পাখিগুলো আছে। কারণ আমি এইগুলো পাখি জানি যে এদের পরিচয় পরিচিতিটা কি, এরা কতবার ব্রিডিং করে, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে এইগুলো। এবং আপনাদের এই ভিডিওতে আরও জানতে পারবেন এই পাখিগুলোর দাম কীরকম হয়ে থাকে আমাদের দেশে, এরা কতটা করে বাচ্চা দিয়ে থাকে, এক কথা এ টু জেড যা আছে সব। কিন্তু এগুলো জানার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং আরেকটা কথা বলতে চাই, আপনারা কি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন। এবং আজকের পরে নেক্সট পর্বে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন সেটা হচ্ছে বাজিগর পাখি। আজকে আপনাদেরকে আলোচনা করব সবচেয়ে ছোট পাখি, যেটাকে বৈজ্ঞানিকভাবে বলা হয় ফিঞ্চ ফ্যাসিলিটি, অর্থাৎ পারিবারিক ভিত্তিক এক ধরনের ছোট গায়ক পাখি। ফিঞ্চ পাখি কিন্তু অনেক সুন্দর করে ডাকে, যেটা মনে হচ্ছে যে দূর থেকে কেউ শুনলে মনে হবে যে ও হচ্ছে গান গাইতেছে। এই জন্য একে আদর করে বলা হয় ছোট গায়ক পাখি। এবং এই পাখিগুলো সাধারণত আমাদের দেশ না, এই দেশ এটা হচ্ছে অস্ট্রেলিয়ার মহাদেশ থেকে আসা উত্তর অঞ্চল বা ঠান্ডা প্রদেশের যে দেশগুলো, যেমন রিকো, পর্তুগাল, ব্রাজিল, আমেরিকা, ফ্রান্সের অন্তত এই দেশগুলো থেকে আমাদের দেশে এই পাখিগুলো আসছে। এবং এই পাখিগুলোকে আমি আদর করে বলি হচ্ছে আর্কিটেকচার পাখি। আর্কিটেকচার পাখি বলার কারণ হচ্ছে এরা এদের বাসাটা নিজে তৈরি করে থাকে এবং এই বাসা তৈরি করার জন্য যে উপাদান সেটা হচ্ছে আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে নারকেলের ছোবলা এবং আপনারা চাইলে খেজুরের ঝাড়ু দিতে পারেন। এই দুটো দিয়ে এরা নিজের মতন করে বাসা তৈরি করে এবং বাসাটা এত সুন্দর করে তৈরি করে, এত সুন্দর কারিগর এরা, যার কারণে এদেরকে আমি আদর করে বলে থাকি আর্কিটেকচার পাখি। আসলে এরা হচ্ছে আর্কিটেকচার পাখি এবং যদি আপনারা বলতে পারেন বলা চলে এটা ছোট গায়ক পাখি। ফিঞ্চ পাখি খুব অল্প জায়গায় অল্প খরচে পালন করা যায়। এই পাখির খাবার এবং রক্ষণাবেক্ষণ খরচ খুবই কম। সঠিকভাবে রক্ষণাবেক্ষণ বা পরিচর্যা করলে প্রতি 3 মাস অন্তত এরা প্রতি জোড়া পাখি 3 থেকে 6টি করে বাচ্চা পাওয়া সম্ভব। তাছাড়া ব্যবসায়িক দিক থেকে ফিঞ্চ পালন অত্যন্ত লাভজনক একটি পালন। আপনাদেরকে আমি আগেও বলছি যে এদের খাওয়া খরচ খুবই কম এবং এই পাখিটা আপনারা চাইলেই পালন করতে পারেন। সাধারণত এই পাখিদের জন্য খুব বড় খাঁচার প্রয়োজন হয় না, ছোট খাঁচার মধ্যে আপনারা রাখতে পারবেন। ছোট খাঁচার দাম সাধারণত 2 থেকে 300 টাকার মধ্যে আপনারা পাবেন। এবং এদের যে বাসা তৈরি করার জন্য বা এদের যে ডিম বাচ্চা করার জন্য, ব্রিডিং করানোর জন্য যে বক্সটা দেন, সে বক্সের কিন্তু খরচ একেবারেই কম, 50 থেকে 100 টাকার মধ্যে আপনারা বক্স পাবেন। এবং এই পাখিগুলোর প্রতি জোড়া সাধারণত আমাদের দেশে 5 থেকে 600 টাকার মধ্যে আপনারা বাচ্চা বা 4 থেকে 500 টাকার মধ্যে বাচ্চা কিনতে পারবেন। এবং অ্যাডাল্ট পাখি 6 থেকে 800 বা 1000 টাকার মধ্যে আপনারা অ্যাডাল্ট পাখি কিনতে পারবেন। এবং জিব্রা ফিঞ্চ বেশ কিছু কালার বা কিছু মিউটেশন অনুযায়ী হয়ে থাকে, অনেক সময় মার্কিং বা সাইজ অনুযায়ী দাম কম বেশি হয়ে থাকে। তো আপনারা এই ফিঞ্চ পাখি সাধারণত আমাদের দেশের আবহাওয়ার সাথে খুব সুন্দর মানিয়ে নিয়েছে, আর আমাদের দেশের যে ঠান্ডা, এই ঠান্ডায় এরা অনেক সুন্দরভাবে মানিয়ে নিয়েছে। সো আপনারা অনেকে আমাকে বলেন
যে আসলে ভাই ফিঞ্চ পাখি আমাদের দেশের আবহাওয়ার সাথে বা শীতে কীরকম ডিম বাচ্চা করে থাকে। তো তাদের জন্য বলতে চাই আমি যে ফিঞ্চ পাখি সাধারণত এমন একটা দেশ থেকে আসছে যে উত্তরপ্রদেশ বা আমেরিকা এগুলোর দেশ থেকে যে আসছে, এই দেশে কিন্তু ঠান্ডা আমাদের দেশের চেয়ে অনেক গুণে বেশি। সেক্ষেত্রে আমি বলতে পারি যে আমাদের দেশের আবহাওয়ার সাথে এরা সুন্দরভাবে মানিয়ে নিয়েছে। এবং এদের আরেকটা জিনিস বলতে চাই আপনাদের, যে আপনারা যদি প্রাথমিকভাবে বাণিজ্যিকভাবে এই পালন করতে চান, খরচ হবে না। প্রতিজোড়া পাখির জন্য একটি ছোট আকারের খাঁচা ব্যবহার করলেই ভালো, এবং বড় একসঙ্গে কয়েক জোড়া পালনও করা যায়, যেটা আমি কলোনি পদ্ধতিতে পালন করা বলে থাকে। এরা প্রচুর পরিমাণে মারামারি করলেও বাক্সের পরিমাণ যদি আপনারা বেশি করে দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু মারামারির পরিমাণটা খুব কমে আসবে। এবং এরা সাধারণত 3 মাসে অ্যাডাল্ট হয়ে থাকে। 3 মাস থেকে 6 মাসের মধ্যে এদেরকে যদি আপনারা ব্রিডিংয়ে দেন, সেক্ষেত্রে আপনারা এখান থেকে সফলতা পাবেন। কিন্তু আমার মতে 6 মাসের পরে ব্রিডিং করানো খুব উত্তম। এবং এরা ডিম পাড়ার প্রায় 14 থেকে 16 দিনের মধ্যে বাচ্চা ফুটায় থাকে, এবং বাচ্চা মানুষ করতে প্রায় এদের লেগে যায় 25 থেকে 30 দিন, এবং এ বাচ্চা নিজে খাওয়া শিখতে লেগে যায় প্রায় 40 দিনের মতন। এবং এরা যে দানাদার খাবার খায়, দানাদার খাবার খরচ একেবারেই কম। তার পাশাপাশি এদেরকে আমি এগ ফুড দিয়ে থাকি, বা আপনারা এদেরকে এগ ফুড দিবেন। এগ ফুড এদের খুব পছন্দের একটি খাবার। এর পাশাপাশি এরা যেটা খেতে খুব বেশি ভালোবাসে সেটা হচ্ছে পিঁপড়ার ডিম। এছাড়াও এদেরকে আপনারা যেটা দিবেন দানাদার খাবার, যেমন কাউন, চীনা, মিলেট, ক্যানারি আরও ইত্যাদি, যেসবগুলো দানাদার খাবার খেতে এদের পরিমাণ মতন খেতে পারে, এবং দানা ছোট হওয়ার কারণে এরা বড় দানা খেতে পারে না। এছাড়াও এরা শাকসবজি দিলে শাকসবজি খেয়ে থাকে, কিন্তু তার পাশাপাশি এদেরকে আর একটা জিনিস, সেটা হচ্ছে গোসল করার জন্য প্রচুর পরিমাণে পানি দিতে হয়। এরা গোসল করতে খুবই বেশি ভালোবাসে। শীত, বর্ষা, গরম সব সময় এরা গোসল করে থাকে। এবং এদের ছেলে পাখি আপনারা কিভাবে নির্ণয় করবেন, সেটা হচ্ছে সাধারণত ছেলে পাখিদের ঠোঁটটা লাল রঙের হয়ে থাকে, এবং মেয়ে পাখিদের ঠোঁটটা কমলা রঙের হয়ে থাকে। এবং গাঢ় লাল হয়ে আসলে তখন বুঝতে পারবেন যে এটা ছেলে পাখি, আর কমলা কালার গাঢ় হয়ে আসলে তখন বুঝতে পারবেন এটা মেয়ে পাখি। আর ছেলে মেয়ে আপনারা কিভাবে চিনবেন, এটার উপর আমি সুন্দর একটা ভিডিও দিছি, আপনারা চাইলে আবারও দেখতে পারবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এছাড়াও আপনাদেরকে আরও একটা কথা বলতে চাই, এদের কিন্তু বাচ্চা অবস্থায় ছেলে মেয়ে বোঝা যায় না। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনাদেরকে কালকে বা তারপরে একটা পর্বতে আপনাদেরকে আমি বাজিঘর পাখির পালনের উপর এবং বাজিঘর পাখির পরিচয় পরিচিতির উপরে জানানোর চেষ্টা করব। ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।